হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ আরিফ কথা বলছি সারাহাট শপ থেকে। যে সারাহাটে চলছে শীতকালীন প্রোডাক্টের বাম্পার অফার এবং সাথে রয়েছে হোম ডেলিভারি একদম ফ্রি। তাহলে আর দেরি না করে এখনই ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কথা বলছি সারাহাট শপ থেকে 50 তেজকুনিপাড়া তেজগাঁ ঢাকা। আজ আমরা কথা বলবো শীতকালীন বাম্পার অফার নিয়ে, আর এই সম্পর্কে আমাদের আইডিয়া দিবেন সারাহাটের অনার শাহরিয়ার মাহমুদ ভাই। আমি শাহরিয়ার মাহমুদ সুমন, সারাহাটের অনার। তো সুমন ভাই, সারাহাটের শীতকালীন যে অফারগুলো চলতেছে ওটা কোন কোন প্রোডাক্টের উপর? আমাদের শীতকালীন অফার চলতেছে রুম হিটার, গিজার, ওয়াশিং মেশিন, বেসিক্যালি এই প্রোডাক্টগুলাই আমাদের শীতকালীন অফার চলতেছে। তো সুমন ভাই, সারাহাটে যে স্পেশাল অফারগুলো চলতেছে ওগুলো কি কি? সারাহাটে আমাদের স্পেশাল 3টি অফার চলতেছে। একটা হলো যে কোনো প্রোডাক্টে 14% ডিসকাউন্ট, দ্বিতীয়টা হলো আমাদের এক্সচেঞ্জ অফার আছে 20% ডিসকাউন্ট। এক্সচেঞ্জ অফারটা কি? এটা অফারটা হলো যে কোনো আপনার পুরাতন টিভি, এসি, ফ্রিজ দিয়ে আপনি নতুন প্রোডাক্ট নিতে পারবেন, সেক্ষেত্রে 20% ডিসকাউন্ট পাবেন। আমি যে কোনো প্রোডাক্ট নিতে পারবো, এসি নিয়ে আমি টিভি নিতে পারবো? জি, মানে যে কোনো প্রোডাক্ট আমি নিতে পারবো, 20% ডিসকাউন্ট হবে। জি। আর লাস্ট অফারটা হলো আমাদের ঢাকা শহর হোম ডেলিভারি একদম ফ্রি। তো সুমন ভাই, কোনো ভিউয়ার যদি সারাহাট থেকে পারচেজ করতে চায় আপনাদের কোনো প্রোডাক্ট, সেক্ষেত্রে কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে? সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবে। ওয়েবসাইট অ্যাড্রেস হলো www.sarahat.com। এছাড়া আরও আমাদের পেজ আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভিউয়ার, সুমন ভাইয়ের কাছ থেকে তো সবকিছু শুনলেন, সবকিছু জানলেন। তাহলে আর দেরি না করে আজই এই আকর্ষণীয় অফারগুলো লুফে নিতে আজই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন sarahut.com, অথবা ভিজিট করুন আমাদের শপ 50 তেজকুনিপাড়া তেজগাঁ ঢাকা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।